নমস্কার, আমি আমার দাদার হাতে লেখা একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতাটির নাম হলো লাবণ্য। ওরে আমার লক্ষ্মী সোনা, তুই যে আমার চাঁদের কোনা, আয় না আমার কাছে, দেখবি বাবা কত সুখে রয়েছে। বাড়ি আছে, ঘর খাবার সব আছে, পাঠিয়ে দেওয়া তোর টাকা যে আছে। শান্তি থেকেও নাই, অশান্তি মোর পিছে। ধীরে ধীরে ঘরে এসেছে, লক্ষ্যভেদ করে কত ঝামেলায়। শুধু আমাকে জ্বালায়, অকাজে কুকাজেও জড়ায়। জানিস আমার মন পড়ে যায়, বুকের মাঝে কত যন্ত্রণা, চেপে রাখি প্রতিবাদ করি না। শুধু আমার ভয় হয় যদি প্রাণ যায়। তোর আসার স্বপ্ন বুনি, মাঠে ঘাটে কত কোলাহল শুনি। মনে হয় তুই এলি বুঝি, তাই দুয়ার থেকে বেরিয়ে তোকে খুঁজি। কই কই কই, শূন্য মাঠে শুধু ধুলোই থই থই। দিশাহারা হয়ে ফিরে, ক্লান্তি হয়ে পড়ি ঘরে। চোখের পাতায় ঘুম জড়িয়ে সারা শরীর অবশ হয়ে, বিছানায় শুয়ে স্বপ্ন দেখি, তোর আসার ছবি আঁকি। না, আসছিস না, সব আমার কল্পনা, আর শুধুমাত্র ভুল। ডুববে বুঝি এবার কুল, ভাবি তোর মা যদি থাকতো খুব ভালো হতো। কি করবো বল, সমুদ্রে অথই জল, মা সমুদ্রে আমি একা আহাবুডুবু খাই হই বোকা। তাকিয়ে আকাশের পানে 6 বৎসর কেটে গেছে 6 বর্ষণে। বাছা কেবলই তোরা নাই, তোর মাও নাই, বাড়ি ফাঁকা হয়ে পড়ে। তাই শুধু মন যায় আরে বারে, তুই আছিস না বলে। নয়নের বিন্দু বিন্দু জলে, বাসা তলে বসে, মৃদু সুমধুর বাতাসে চেয়ে আকাশের পানে, একলা এক মনে। তোর নাম ধরে হাঁকি, বলি খোকা দিস না আমায় ফাঁকি। আয় চলে আয়, দিন চলে যায়, ফেরে আয় মোর কোলে, নিজের বাসা তলে। তোর দাদুর ভিটেতে, উজ্জ্বল সবুজ অরণ্যের ধারেতে, বসে থাকি নীরবে একলা, শূন্য আকাশের পানে চেয়ে। নাইলে সময় কাটে শুধু মাঠে ঘাটে হাঁটে, কোনো এক চায়ের দোকানে গল্প করি এক মনে। তুই জানিস বাছা তোর মায়ের কথা, তার মনে লুপ্ত হয়েছিল অনেক ব্যথা। চুপি চুপি লুকিয়ে রেখে স্বপ্ন দেখে হাসি মুখে। বারবার বলতো যে হেসে হেসে, ছেলে মোর বড় হবে, যাবে দেশ বিদেশে, ফিরবে বাড়ি মাসে মাসে। আমি তখন সুখের হাসি হেসে, আহ্লাদে লুটিয়ে শান্তি বাদ্য বাজিয়ে, কালো চুল সাদা করে যাব জমালয়ে। এসব কথা বলেছিল তুই ছোট্ট ছিলি সবে, তোর বয়স তখন 5 বছর হবে। এক সময়ে বড় হলি, তারপর চাকরি পেলি, শহর কলিকাতায় গেলি। মোর ছাড়ি একা চলি, কতদিন গেল চলে। তুই এলি না তো নিজের বাসা তলে, যেখানে তোর বাবা মা থাকবে, সেখানে তারা মনে দুঃখে তোর আসার ছবি আঁকি। ওরে খোকা আয়, তোর মায়ের জটিল রোগ পিছে, ডাক্তার বাবু কালো মুখ করে বলে গেছে। কদিন বাদে এলি মায়ের অসুখের খবর পেয়ে, মা তোর কত খুশি তোর দিকে চেয়ে। মিষ্টি হেসে পরলোক গেল চলে, আমায় রেখে একা ফিরে। এখন আমি শুধু একা, ফাঁকা বাড়িতে হয়ে বোকা। অলস্য ভাবে অনিদ্রায় দিন কাটে না, রাতও ছটফট করি। পারি না, তোর মায়ের মতো মোর জটিল রোগ পিছে ডাক্তার বলে গেছে। আয় ফিরে আয়, করিস না দেরি, তোর মুখ না দেখে থাকতে পারি। এছাড়া সব মা বাবা চায় সন্তান তাদের পাশে থাকুক, যতটা থাক সময়, শেষ জীবন পর্যন্ত থাকুক। কিন্তু হায় বিধাতা, আমার বেলায় তা হলো না, শুধু স্মৃতিতে কল্পনা। উজ্জ্বল চন্দ্রে রয়ে গেল, সত্যি হয় আনন্দ নাহি এলো। এই হৃদয় জুড়ে মোর দুর্বল অন্তরে, বাছা চলে আয় না মোর কাছে।
তোর বাবার মন পুড়ে গেছে, যেন নদীর জল নাই, ঢেউ নাই, শুধু মরা নদীর বুক খালি। তোরা আসলে দিতাম তালি, সেই যে বিয়ে করে আমায় ছেড়ে চাকরিতে গেলি মায়ের মৃত্যু পরে। বড্ড মনে পড়ে তোর কথা, বৌমা নাতির কথা। বসে বসে অন্তরে ভারী মোর কষ্ট, ছোট্ট ঘরে শব্দ হলে মনে হয় ওই বুঝি এলি। দেখি কেউ নাই, কেঁদে ফেলি। না, আর এলি না মোর কাছে। জানতাম যদি তাহলে চলে যেতাম তা তোদের পিছে। কিন্তু হায় পড়া কপাল আমার, সব স্বপ্ন ভেঙে গেছে তোর বাবার। আমি যে হয়েছি পথের কামার, শূন্য জীবনে শুধু কাণ্ড ধুধুমার। কি করি বল, নয়নের ঝরে জলে, তবু স্বপ্ন গুনি শুধু তোর আমার আশার। পথের দিকে চেয়ে থাকি সময় কাটানো সার। অবশেষে ফিরে যাই আপন ঘরে, তবু আমি ভাবি আসবি তুই ফিরে। কিন্তু তুই এলি না, বুকের ভিতর দিলি শুধু যন্ত্রণা। কদিন পর খবর এলো আসবি না বাড়ি, ওই যে চাকরি কল। জানি আমার বয়স 60 হয়েছে, ভাবিস না মন পড়েছে। তোর 2.5 বয়স সবে, আমায় তুই এর মধ্যে গেলি তবে। ওরে বাছা, তোর বাবার বুদ্ধি পাকা আছে, হয়তো চুল পেকেছে, চামড়া ঝরেছে। ভাবিস না আর ডাকবো না আমি,